শহরের কৃত্রিম সৌন্দর্য যদিও আমাকে হাতছানিতে ডাকে, তবুও আমি ছুটে যাই বারবার প্রকৃতির কাছে। প্রকৃতির মাঝে আছে আমার অনন্ত তৃষ্ণা, এই তৃষ্ণা চিরন্ত। অবচেতন ভাবে প্রকৃতির মায়া আমাকে জড়িয়ে রেখেছে আদিম মমতায়। নদী, সাগর, পাহাড় এসব আমাকে যেন ঘুম থেকেও ডাকে। নিবিড় সবুজের মাঝে মিশে যেতে ভালো লাগে, প্রকৃতির মাঝে হাঁটতে আরো বেশি। গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো থাকতে শহর আমাকে কখনো আটকে রাখতে পারবে না। তখন কিছুদিনের জন্য শহরে যাই, মন কখনো সবুজ প্রকৃতি বা আমার গ্রামকে দেখতে চাই। প্রকৃত পাটের মধ্য দিয়ে অদেখা অজানার অনন্ত তৃষ্ণাকে তৃপ্ত করতে মরিয়া হয়ে যায়। দেখি প্রকৃতিতে কত না রূপান্তর, নয়ন বরিবার দৃশ্য, কত বৈচিত্র্যময় রূপ রং দিয়ে সাজানো। দেখি আর ভাবি, এই যে প্রকৃতির সৌন্দর্য আমরা যা দেখি তার কতটুকু দেখি দেখার দৃষ্টি দিয়ে। আমরা সবাই ফ্রি থাকলে বিকাল বেলায় অনেক সময় হাঁটতে বাইর হই। এর মধ্যে একদিন এক একটা জায়গায় হাঁটতে যাই, যেদিন যেখানে ভালো লাগে বা যেখানে গেলে একটু শান্তি খুঁজে পাবো, উন্মুক্ত বাতাস পাবো, প্রকৃতির মধ্যে নিজেদেরকে আটকে রাখতে পারবো। আজকে আসছি আমরা মাছের চাষ, মাছের ঘের দেখতে। আমরা তো খুব তাড়াতাড়ি পার হয়ে গেছি সাঁকোটা, কিন্তু ভাইজান যে ভয় পাইতেছে যে পড়ে যাবে কিনা। আপনি আমরা বাদেও এগুলো অনায়াসে পার হয়ে যায় বাচ্চা বাচ্চা ফলাফান এবং গ্রামের কাকু। প্রকৃতির বহুমাত্রিক সৌন্দর্য স্বপ্ন ও কল্পনাকেও হার মানায়। ইটপাথরের তৈরি কৃত্রিম সুন্দর শহরকে তো অনেক আগেই গ্রামের সুন্দরের দৃশ্যগুলোর দিকে চোখ দিলে চোখ জুড়িয়ে যায়। বিশেষ করে বিস্তীর্ণ এলাকায় পানিতে ছোট ছোট ঢেউ এবং চারপাশে সবুজ আর সবুজ। এজন্য এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমাদের বারবার কাছে ডাকে। বর্ষার চেয়ে শীত বসন্তের সময় এই সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এছাড়া অগণিত মানুষের জীবন সংগ্রামের গল্প হচ্ছে এই জায়গাগুলো। আগে এখানে লবণের চাষ হলেও বর্ষাকালে হয় মাছের চাষ। বৃষ্টি হলেই এখানকার মানুষ তালা বাসন জাল নিয়ে মাছ ধরতে যায়। যেমন লোকটা মাছ ধরে ধরে আনছে, অথচ সে কথাই বলতে পারে না। মাছ ধরে জীবিকার পাশাপাশি তার আমিষের চাহিদাটাও পূরণ হবে। আর এখানে এসে বৃষ্টি দিনে মাছ ধরার মজাই আলাদা। যদি কোনো একদিন সুযোগ হয় আমরাও এখানে একবার মাছ ধরতে আসবো, সেই দৃশ্যটাও আপনাদের দেখাবো। সে আমাদেরকে দেখাই দিচ্ছিল কোত্থেকে মাছগুলা ধরছে এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আরো কোন দিকে যাইতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদের সামনে আগানো একদমই পসিবল হচ্ছে না, কারণ আকাশে প্রচন্ড মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর বৃষ্টি নামার আগ মুহূর্তটা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর এই ঠান্ডা শীতল হাওয়াগুলোর সাথে তো পৃথিবীর কোনো এসিও তুলনা করা যাবে না। হঠাৎ এমন ভাবে বাতাস বইতেছে যেন ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। এই ঝড় বাতাসের আবহাওয়া দেখে আমাদের দৌড়ে দৌড়ে ফালাইতে হচ্ছে, কারণ এখানে আশেপাশে করে না কোনো মানুষ বসবাস। আমরা কোন দিক দিয়ে এসে কোন দিকে যাচ্ছি ভাই কিছুই বুঝতেছি না, কিছুই চিনতেছি না। তাই মানুষের সাহায্য নিয়ে নিয়ে চলে যাচ্ছি দৌড়ে দৌড়ে। কোনো সময় প্রচন্ড বৃষ্টি হতে পারে, এই জন্য আমরা এখন তাড়াতাড়ি চলে যাচ্ছি। কোনো একদিন আবার এসে আপনাদেরকে এই দৃশ্যগুলো সুন্দরভাবে দেখাবো। আমরা পুরো ভিডিও কভার করতে পারি না, জাস্ট 2-1 মিনিট ভিডিও করছি মাত্র, কারণ বর্ষা দিনে কখন কিরকম আবহাওয়া হবে কেউ টের পায় না। এই আবহাওয়ার বয়ে শুধু আমরা না, দেখুন ফাঁকিরাও কিভাবে দল বেঁধে ছুটে যাচ্ছে যে যার আপন নিড়ে। আইয়ো এত আস্তে আস্তে আইলে হামতে নয় আরো দূরে দূরে আইয়ো। তোর আল্লাহ বলি আর তো বিপদ পরি দেব ফান লাগে। আইয়ো ফলা ফান আজকাল সুন্দর জায়গা দেখিন না পারে ছবি মারি বেলা বলি এর আর কিছু দুনিয়াদারি বলি থাকো। যাই হোক কাজের মতো আর এই সুন্দর দৃশ্য কিন ফেলে ফেলে যাই গই। অন্য অনেক দিন আবার আইসো মনার প্রকৃতির 100% সৌন্দর্যের 20% তুলে দিয়ে মাত্র আজি আবার একেবারে মাছ ধরে বেলা যেদিন এই সময় দিন দেখাইম। ভালো থেকো বেগুন টাটা বাই বাই সি ইউ।